ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল abtv বাংলাতে আমি আমির হোসেন আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মানিকগঞ্জ সিংগায়ে। তো এখানে এক ভাই প্রায় 20 বছর ধরে প্রতি বছর 4টি করে ষাঁড় গরু মোটা তাজাকরণ করে। তো উনি কীভাবে করে সেসব বিষয়ে আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ তথ্য জানানোর চেষ্টা করব। তাছাড়া প্রথমে কুরবানি 2020 যেহেতু সামনে, তো এই 4টি গরুর কী দাম দর চাচ্ছে সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। নয়াপাড়া চাঁদ মিয়া ভাইয়ের গরুগুলো দেখছেন, এই খামারটির আসলে কোনো নাম নেই। তো এই গরুগুলো কুরবানি 2020-এর উদ্দেশ্যে বিক্রি করবে। তো এই যে আমরা যে গরুটা দেখছি, এটা কোন জাতের? এটা হলো দেশি সিন্ধি। দেশি সিন্ধি? জি। এটা কি শাহিওয়াল নাকি? না, শাহিওয়াল। শাহিওয়াল। তো এটার ওজনটা কিরকম আছে? ওজন আছে মোটামুটি মনে করেন যে 12 মণ। 12 মণ? জি। তো এটা বিক্রির দাম কত যাচ্ছে? বিক্রির দাম চাইছে 3,60,000। 3,60,000? জি। আর ছাড়ে দেবেন কি 3 লক্ষ হলে নাকি? ও 3 লক্ষর একটু উপরে হলেই ভালো আর কি। 3 লক্ষ মানে লাস্ট। 3 লক্ষ লাস্ট? জি। প্রিয় দর্শক, আপনারা শুনছেন। তারপরে পরে এই গরুটা দেখছি, এটার নাম কি দিয়েছেন? এটার নাম দেই নাই, মানে এটা এইভাবে রাখছি, একটা গরুর নাম আছে তাহলে। একটা গরুর নামই আছে নাকি, যেহেতু এটা সবচেয়ে বড় গরু? জি। তো এটার ওজন কিরকম আছে? এটার ওজন আছে মনে করেন 8 মণ। কয় দাঁত এটা? এটা 4 দাঁত। 4 দাঁত। তো এটা বিক্রির দাম কত যাচ্ছেন? এটা বিক্রির দাম চাইছিল 2,60,000। 2,60,000? জি। তার মানে কি 2,10,20 হলে ছাড়বেন নাকি? 2,10,20 হলে ছাড়ুন। না একটু কমাও ছাড়বেন? না না, এরকম না, না, এই গরুটা তো ওজন বহুত, 8 মণ ওজন আছে। 8 মণ ওজনের যে কথা বললেন আপনি, এটা কি মেপে দিবেন? আর মেপে যেমনি আসে এমনি মেপে দেবো এটারে। যেমনি আসে এমনি মেপে দিবেন। তো পরের গরুটা আমরা দেখি, কালো গরুটা আমরা একটু দেখি। এই যে কালো গরুটা যে দেখছি আমরা, এটার ওজন কতটুকু আছে? এটার ওজন আছে 9 মণ। 9 মণ। এটা কি শঙ্কর জাতের গরু নাকি? হ্যাঁ, এটা শঙ্কর জাতের গরু। তো এটার বিক্রির দাম কত? এটার বিক্রির দাম ওই 2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকা? তার মানে কি 2,10,20 নাকি? আচ্ছা, এইভাবেই 2,10,20 এইভাবে হবে। প্রিয় দর্শক, আপনারা শুনছেন। তো আপনাদেরকে পরে আরেকটি লাল গরু, সুন্দর গরু, আকর্ষণীয় গরু আছে, সেটি আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি দর্শক। তো এই যে এই গরুটার নাম বললেন কি? ওটার নাম হলো লালচান। লালচান। এই নাম দিলেন কেন এটা? এটারও মানে শখ করে এই করে পালতেছি। এটার নাম পোলাবো বাচ্চা লালচান। এটা আমার মানে ছেলে আছে, ছেলে মানে এটা লালচান করে ডাক পারে, এই জন্য এটার নাম লালচান রাখছি। এটার নাম লালচান রেখেছেন নাকি? যেহেতু আপনার ছেলে ডাক পারে? জি। ডাক পারে মানে কি ছেলে ডাকে? হ্যাঁ, ছেলে ডাকে। এই যে দেখেন দর্শক, লালচান কি কিরে চিনতে পারে না আজকে মানুষ দেখছে উল্টো পাল্টা। যা দেখুন দর্শক, মজার সিনারি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক, তো আমরা পরের গরুটা একটু দেখানোর চেষ্টা করছি। তো এটা কয় দাঁতের গরুটা? এটা 2 দাঁত। এটা 2 দাঁতের। এটার ওজন কতটুকু আছে? এটার ওজন আছে 8 মণ। 8 মণ। এটার দাম চাচ্ছেন কত? ওই একই দাম, একই রেট। এটার দাম চাইতেছি 2,60,000। 2,60,000 মানে 2,10,20 হলে বিক্রি করে দেবেন নাকি? জি। প্রিয় দর্শক, আপনারা শুনলেন। তো আসলে খামারের মোবাইল নাম্বারটি ভিডিওর মধ্যে দিয়ে আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন খামারে, এসে দামাদামি করে গরুগুলো ক্রয় করে নিয়ে যাবেন, এই প্রত্যাশাই থাকলো আপনাদের কাছে। তো এখন চলুন খামারের কাছে আমরা আলাপ করি। আসসালামু আলাইকুম চাঁদ মিয়া ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে আপনাকে দোয়া আশীর্বাদে ভালোই আছি। তো চাঁদ মিয়া ভাই, আপনি যে এবার ষাঁড় গরু মোটা তাজাকরণ করেছেন কয়টি? 4টি। 4টি গরু? আচ্ছা, তো আমরা গরুগুলো তো ঘুরে দেখালাম এতক্ষণ, তো আপনি আমাদেরকে বলবেন এদেরকে কি কি খাবার দিয়েছেন আপনি? এদেরকে খানা দানা হলো আমাদের হলো এই ধানের খের, মনে করেন যে তাজা ভুট্টে বুনি, ভুট্টে ঘাস, ওই গমের ছাটি আর খুদি, এই হলো গরুর খানা। এই হলো খাবার? জি। এমনি কোনো উল্টাপাল্টা জিনিস খাওয়া? না না না, ওগুলো অবৈধ জিনিস কিন্তু আমি গরুর কোনোদিনও খেলেই নি, আর বাকি যেমন আমি খেলেবো না। গত বছর কটা করেছিলেন? গত বছর 4টে, প্রতি ফিরে আমি 4টে করে গরু এই লালন পালন করি। এটা কত বছর ধরে? এটা মোটামুটি মনে করেন যে 20 বছর ধরে। 20 বছর ধরে? জি। আচ্ছা, তো এই যে 20 বছর ধরে গরু পালন করে আপনি কেমন আছেন? মনে করেন যে খালি এই গরু পালা এটা আমার পেশা না, কিন্তু আমি গৃহস্থালি করি এটার সাথে, মানে এটা মনে করেন যে আমার বোনাস ভাবে, মানে আমি 4টে গরু করে পালি। প্রতি বছরে যদি খাওয়া দাওয়ার পরে যদি মনে করেন যে 4টে গরুতে 20,000 করে, হয়তো আমার 80,000 টাকা ইনকাম হলে, খেতি খোলাইতে কিছু আসে, তাতে মোটামুটি মনে করেন যে আমার চলে। আপনার ফ্যামিলিতে কে কে আছে? আমার ফ্যামিলিতে আছে আমার ওয়াইফ আছে, মোটামুটি আমার 3 জন পোলাপান, 2টে মেয়ে, একটা ছেলে, এই 4-5 জনে আছে আমরা এই ফ্যামিলিতে। তো মোটামুটি 5 জনের একটা বড় ফ্যামিলি দেখতেছি। জি। তো এই যে গরু পালন করে কি আপনাদের ফ্যামিলিটি স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারতেছে? খালি তুই যে আমি বললাম যে খালি আমার গরু পালায় ঠিক তো না, মানে আমার এটার মধ্যে মনে করেন যে আমার খেতি খোলা মানে আছে, ওইগুলির সাথে মেয়ে এস করে মানে গরু বাছুর পালা টালা নেই, তাতে মোটামুটি ভাবে মনে করেন যে আমি বছরে চলাফেরা করে যেমন খাইতে পারতেছি। আচ্ছা, চলাফেরা করে
গরু লালন পালন করে আল্লাহর রহমতে চলতে পারতেছেন? আমি চলতে পারতেছি। তো এই যে নতুন যারা আসলে খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি? তাদের উদ্দেশ্যে পরামর্শ মনে করেন যে গরু খামার করে যে একবারে যে মোটামুটি পরে লাভবান হবে, কিন্তু তার মধ্যে আমি দেখতেছি না। মানে আমার ধারণা আর কি আমি বলতেছি, 20 বছরের অভিজ্ঞতা বলতেছি, 20 বছরের অভিজ্ঞতা আমি বলতেছি যে এটার মধ্যে যে এমন কোনো এমন কোনো কিছু এটা আমি কোনো কিছু পাইতেছি না আর কি। মানে অনেক লাভ যেটা দেখি আমরা। হ্যাঁ না, ওটা অনেক লাভ বলতে মানে এটার মধ্যে আমি কিছু পাই না। মানে সাইন্টিফিক মানে জানে খাইতে মানে যাই হোক স্বাভাবিক মানে কিছু একটু মনে করেন যে ওই খেতি খোলা নেই, তাতে আমি মানে এই বছরে মানে বাচ্চা কাচ্চা নিয়ে মানে আমি ফ্যামিলি নিয়ে চলাফেরা করতে পারতেছি। যদি আমি এই গরু এখানে লালন পালন করতাম মনে হয় যে আমি অনেক লসে পড়তাম, মানে লাভবান আমি হইতে পারতাম না। তো প্রিয় দর্শক, আপনারা শুনছেন আসলে শুধু গরু পালন করলেই হবে না, গ্রামের বাড়িতে আপনারা পাশাপাশি অন্যান্য কৃষি কাজগুলো করতে হবে বা অন্য কোনো ব্যবসা বাণিজ্য করতে হবে, খামার টিকিয়ে রাখতে হলে। তো আপনি তো সার গরু মোটা তাজাকরণ করতেছেন নাকি? জি। তো এই বছর কত টাকা বিনিয়োগ করেছেন এই সার গরুর খামারে? মোটামুটি মনে করেন যে আমার 4টে গরু মনে করেন যে 5 লক্ষ 5.5 লক্ষ টাকার কিনা। আচ্ছা। মোটামুটি মনে করেন যে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা কিন্তু গরুতে অনলি খেয়ে লাইছে। আচ্ছা। তাহলে মোটামুটি মনে করেন যে আমার এই গরু থেকে 6 লাখের উপরে মানে নিচে কিন্তু পড়ে নাই, মানে খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে খরচাপাতি নিয়ে 6 লাখ 6.5 লাখ টাকার মতো পড়ছে, প্রায় 7 লক্ষ টাকা। 7 লক্ষ টাকার মতো মনে করেন যে চাপা আছে। এখন আল্লাহ জানে যে দেশের যে পরিস্থিতি করোনা ভাইরাসের কারণে এখন আল্লাহ ভাগ্যে আমাকে নসিবে কি রাখছে তো ওটা আমরা এখন বলতে পারতেছি না। এখন এই গরু যদি ভাগ্য বরাদ ভালো থাকে তাহলে এবার চালান আসতেও পারে, আর যদি তা না হয় তাহলে মনে করেন যে লসও পড়তে পারে না। এটা হলো আল্লাহর ইচ্ছে, আল্লাহ এখন আমাকে কি করবো ওটা আমরা বলতে পারতেছি না। তো আপনি তো 20 বছর ধরে গরু পালন করতেছেন নাকি? জি। তো এই যে 20 বছরে গরু পালন করে বিশাল আয় করতে পারেন না একবারও? না, কোনো এভাবে কোনো আয় আমি বিলে না, মানে আমার ফ্যামিলির ভিতরে আরো কোন লোক আছে ভাই বেরাদার তারাও পালতেছে, এমন ভাবে কোনো মোটা অঙ্কে আমাকে কোনো কিছু লাভজনক আসে নাই যে আমরা অনেক কিছু করে পারতেছি। যাই করতেছি ওই যে একটা কথা বারবার বলছি যে খেতি খোলার কাজ আমরা করি, 5 বিঘা 10 বিঘা ভুই করতেছি, ওটার সাথে অন্য বিভিন্ন ধরনের সবজি ক্ষেত করতেছি, ওনতে জায়গা আসে খুচরা ব্যাঙ্গে করে খাওয়াইতেছি, এক মুঠি কিছু টাকা জমা হইতেছে, মানে ওই আমাকে এলো মনে করেন যে ইন্টারনেট আমাকে ওইটাই। তারপরে তো এই যে 4টা গরুতে 7 লক্ষ টাকা খরচ করলেন। জি। এই বছর আশা করতেছেন কত লক্ষ টাকা বিক্রি করবেন? মোটামুটি মনে করেন যে এই বছর তো মনে করছি যে 7 লাখ টাকা খরচ করছি, 8 লাখ টাকা মনে হয় আমার বেচা উঠবো। তো আমি করোনা ভাইরাসের হিসেবে না কি হবে কিন্তু ওরা আমার বলার কিছুই নাই। তো আচ্ছা, বড় কোনো বিপদে পড়েছিলেন কিনা 20 বছরে? না, আল্লাহ রহমতে আপনাকে দোয়া আশীর্বাদ আমি কোনো বড় ধরনের এমনি কোনো বিপদ আল্লাহ আমার ফেলাই নাই, অথবা আমি পড়িনি। মানে প্রতি বছরই অল্প না অল্প আসে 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 50 60 40, অথবা না গেলেও মনে করেন যে লসে কোনোদিন পড়িনি, চালানটা ফিরে আসে, চালানটা ফিরে আসে। কিন্তু আপনি বড় অঙ্কের টাকা আয় করতে পারেননি নাকি? আমি বড় অঙ্কের টাকা কোনোদিন আয় করতে পারিনি। তো প্রিয় দর্শক, আপনারা শুনছেন আসলে আপনারা যদি খামার করতে চান আসলে একটা প্রশিক্ষণ নিয়ে শুরু করবেন। তো এই যে আপনি যখন এই যে গরুগুলা কিনলেন, এটি কবে কিনলেন এই গরুগুলো? এটা কিনছি গত বছর কুরবানি ঈদের 15 দিন পর দিয়ে আমার এই গরু কটা কিনা। আচ্ছা। তো এই যে 4টা গরুতে 5 লক্ষ টাকা দিয়ে কিনলেন নাকি? 5 লক্ষ 5.5 লক্ষ টাকা কিনা। 5.5 লক্ষ টাকা দিয়ে কিনলেন। কি দেখে কিনলেন এই গরুগুলো? এই গরুগুলো কিনছি মনে করেন যে এটার সাইজ দেখে অথবা এটার রং দেখে, এটার সুন্দরত্ব দেখে, ওই পালতেছি এটা অভিজ্ঞতা থাকে যে এই গরুটা পাললে বা 1 বছর কত বড় হবে কিরম হবে ওটার একটা মানে টার্গেট থাকতে হবে অথবা যাচাই থাকতে হবে, ওইভাবে হিসাব করে আমি কিনছি। এবং মানুষের যাতে কিনে আমরা গরুটা কুরবানি 2020 যাতে বিক্রি করতে পারি, তো এইভাবে মানে আমি ওই নজরে এই যে গরুটা কিনে আনলেন, কিনে এনে বাসায় এনে কি করলেন? বাসায় খেয়ে আইনা হেরে যে গরু পালতাছি, ঘাস পানি যা হয়েছে করলাম, খুদি গমের ছাড়ি, মানে খেতে ঘাস বুনতেছি, ভুট্টা বুনতেছি, ঘাস আছে কৃষি আবাদ করতে চাই না খাওয়াইতেছি। দানাদার খাদ্য কি দেন আপনি? দানাদার খাদ্যের মধ্যে মনে করেন যে খুদি, যেমন ভাত, হ্যাঁ ভাত খিলাইতেছি, আর একটা ভুসির নাম হলো ছাটি, মানে গমের যে ছাটি ওইটাই আমি খিলাইতেছি, আর হলো ধানের কুড়ে, এই আর কি গরুর হলো প্রধান খাদ্য। তারপরে যে বড় গরুটা দেখছি এটার নাম কি বললেন? এটার নাম হলো লালচান। লালচান। এটাকে প্রতিদিন এটার পিছে খরচ হয় কত টাকা আপনার? এটার প্রতিদিন এটার পিছনে মোটামুটি খরচ মনে করেন যে 7 থেকে 800 টাকা এটার পিছনে। এখন বর্তমানে এখন যে খরচটা চলতেছে এটার, 800 টাকা কিভাবে খরচ হইতেছে? এটার 800 টাকা খরচ হইতেছে। এটা মোটামুটি মনে করেন যে এখন বর্তমান 15-20 কেজি ও ছাটি খাই ফেলে দিতেছে, যার দাম নাকি 40 টাকা কেজি। আচ্ছা, গত বছর তো গাজর খাওয়াইতেন, এবারও গাজর খাওয়াইছি কমসে কম 50 মনের মতো। 50 মনের মতো গাজর খাওয়াইছে? গাজর খাওয়াইছি। এই গাজর খাওয়াইলে লাভ কি হয়? গাজর খাওয়ালে লাভের মধ্যে মনে করেন স্বাস্থ্যটা একটু ভালো থাকে, ওষুধ দিয়ে পিন্ডে মানে সবচেয়ে শক্তিশালী হয়, এই আর কি। তো এই যে গরুর গায়ের রংটা যে আপনার উজ্জ্বল দেখছি আপনার গরুগুলো, জি, এই কালারটা আসছে কি কারণে? এই কালারটা আসছে ওই যে ওই সিজনে যে গাজর খাওয়াইছিলাম, ওই গাজরের একটা মানে করেন যে ওর যে একটা ভিটামিন মানে ওই গরুটার গায়ে
এখন তো মনে করেন রয়ে গেছে এই কারণে। তো এই যে আপনার গাজর খাওয়ান, এটা গাজরটা কি আসলে গরুর খাদ্য? না, গরুর খাদ্য মানে ওটা প্রধান খাদ্য গরুর, মানুষে খায় কিন্তু ওটার যে ক্যাট ম্যাট আছে ওটা গরুর জন্য প্রধান খাদ্য। গরুর জন্য প্রধান খাদ্য? জি। এটা কি কোনো ডাক্তার আপনাকে পরামর্শ দিয়েছে না আপনি নিজে থেকে? না, আমি ডাক্তারের কোনো পরামর্শ নেই আবার নিছিও যে গাজর যে খাওয়ালে যে গরুর বাইসার যদি কোনো ক্ষতি বিধি হয়ে যায়, এই জন্য বলছি সরকারি বড় ডাক্তাররে যে আঙ্কেল কি এভাবে আমি গরুর কি গাজর টিভাবে খাইতে পারবো? হ্যাঁ, বলছে যে তুমি ধুয়ে কসলায় ধুয়ে কাদা পানি যিনি না কাদা মাটি যিনি না থাকে তুমি নিয়ে খাওয়াইতে পারবা, যেমন ওইভাবে আমি পরিষ্কার করে ধুয়ে বললাম যেমন আমি গরুরে খেলেছি। তো আপনি যে সকাল থেকে উঠে খেতি কাজগুলো কিভাবে করেন, গরু লালন পালন কিভাবে করেন আমাদের মোটামুটি মনে করেন যে এই গরুগুলি বাইর করে সকালে আতালে এই ঘরে থেকে আতালে দিয়ে মনে করেন যে চোখে যায় আমি 2 থেকে 3 বোঝা ঘাস আনি, আইনে গরুরে দিয়ে এর বাদে খেতি খোলায় কাছে যাই, বেলা 10টা 11টা বাজলে বাদে এসে ফিরে যেমন ওকে যে খুদি মুদি যা আছে কুড়ে বসে যেমন আমরা খিলাই টিলে হাইরে ওরে দিয়ে আবার ফিরে আমরা চোখে যায়, আবার মনে করেন যে বেলা 2টা পর্যন্ত কাজ করুন, আবার ফিরে আত্মালাই সর 2 বোঝা ঘাস দিয়ে আবার ফিরে মনে করেন চোখে যাবো, মাগরিবের সময় আবার এসে এই গরু ঘরে দেবো। তো আপনার স্ত্রী আসলে কিভাবে সহযোগিতা করে আপনাকে? এই সহযোগিতা মোটামুটি মনে করেন আমি যতহানি করি সেও শতাহানি করে। আচ্ছা। এই গরুর ঘরের গোবর খাবর, আতালের গোবর খাবর, দোয়া পাল্লা, এই গরু আমি সময়তে না থাকলে সে নিজেও এই গরু রেখে লইব, আমি একখানে যাইতে গেছি এই গরু সে ঘরে দিব, আবার ঘরে থেকে সে বাইর করবো, সে আমি যতহানি করে আমার বেশি কম করে না সেও। তো এই যে ষাঁড় গরুগুলা জানি আমরা যে একটু দুষ্টামি করে ঘর থেকে বাইর করতে বা বান্নর থেকে ছুড়াতে, তো আপনারা দেখতেছি 2টা জায়গায় 2টা ঘরে লালন পালন করতেছেন, এতে কিভাবে করতেছেন এটা বলবেন একটু? এটা বলার মধ্যে মনে করেন যে আমি গরু পালতেছি এটা ঠিক আছে, আমিও যত হানি মানে এই গরুর সামনে দিনের মধ্যে 20 বার যাইতেছে, সেও 20 বারে আসতেছে, গরুর হাতে আমাকে একটা পরিচিতি হয়ে গেছে, আমরা এই গরুর যত যাই করি কিন্তু আমাকে বলে গেলে আমার হাতে কোনো বেদবি করবো না, কোনো রাগারাগি ছাটাছাটি কিছুই বলবো না, এই আর কি। তো এই যে এক ঘরে থেকে আরেক ঘরে যখন শিফট করেন, এরকম শিফট করতে গিয়ে কোনো সময় বিপদে পড়ছেন? না, কোনো বিপদে পড়ে নেই, ওর অন্ত সারুন জায়গা মতো যে খারাইবো, আবার সকাল টান দেবো ওই জায়গায় যাই খারাইবো, এই আর কি। মানে একদম ব্যায়াম করে ফেলাইছে, অভ্যাস হয়ে গেছে, মানে আর্মির মতো হয়ে গেছে গরুগুলা। জি। তো আপনার গরুগুলা কি আপনার কথা শুনে? জি, 100 বার শুনবো না কে? কিরকম ধরনের কথা শুনে একটু দেখান আমাদের। এখন কিভাবে আপনারা দেখতে চান বলেন, আমি সেভাবেই দেখি। দেখি ওর নাম ধরে ডাকবেন দেখি আপনার পিছে। লালচান, এই মাথা সকার, এই যে মাথা সকার। প্রিয় দর্শক, লালচান হয়তো হ্যাঁ অভিগুর ঘর ঘর অভিগুর, হ্যাঁ পয়সা, হ্যাঁ। প্রিয় দর্শক দেখছেন কিভাবে তার কথা শুনছে, আসলে এগুলা গরু না, এগুলোকে আর্মি তৈরি করে ফেলাইছে। যেহেতু এই যে একটা গরু যদি বাঁধা থাকে সবসময় এক জায়গায়, ছাড়ার পরে আসলে সেই গরুগুলো পাগলামি করে, এগুলা কি পাগলামি করে না নাকি? না, কোনো পাগলামি টাগলামি কোনো কিছুই করে না। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যতে আর কল্পনা আমার কি, মনে করেন যে আল্লাহ আমার যতদিন বাঁচা রাখছে, আমার শরীরগত যদি ভালো থাকে, আমি যদি বড় ধরনের আপদ বিপদে না পড়ি, আমার নিয়তি আমি 4টে করে গরু এইভাবে আল্লাহ বছর আমি পালন খেতি খোলা করে এইভাবে যেন আমি চলে ফেলে যেমন খাইতে পারি। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ষাঁড় গরু মোটাতাজাকরণ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেলেন। প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।